সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন ধরনের হামাগুড়ি দেওয়া প্রাণীর নাম বাংলা ও ইংলিশে। বলো তো এটা কি? এটা হলো বিচ্ছু। বিচ্ছুকে ইংলিশে বলে স্করপিয়ন। স্করপিয়ন মানে বিচ্ছু। এটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংলিশে বলে স্পাইডার। স্পাইডার মানে মাকড়সা। এটা হলো পিঁপড়া। পিঁপড়াকে ইংলিশে বলে অ্যান্ট। অ্যান্ট মানে পিঁপড়া। এটা হলো শুঁয়োপোকা। শুঁয়োপোকাকে ইংলিশে বলে ক্যাটারপিলার। ক্যাটারপিলার মানে শুঁয়োপোকা। এটা হলো তেলাপোকা। তেলাপোকাকে ইংলিশে বলে ককরোচ। ককরোচ মানে তেলাপোকা। এটা হলো শতপদী। শতপদীকে ইংলিশে বলে সেন্টিপিড। সেন্টিপিড মানে শতপদী। এটা হলো গুবরে পোকা। গুবরে পোকাকে ইংলিশে বলে বিটল। বিটল মানে গুবরে পোকা। এটা হলো গেকো। গেকোকে ইংলিশে বলে গেকো। গেকো মানে গেকো। এটা হলো কাঁকড়া। কাঁকড়াকে ইংলিশে বলে ক্র্যাব। ক্র্যাব মানে কাঁকড়া। এটা হলো টিকটিকি। টিকটিকিকে ইংলিশে বলে লিজার্ড। লিজার্ড মানে টিকটিকি। এটা হলো বাঘা গুবরে পোকা। বাঘা গুবরে পোকাকে ইংলিশে বলে টাইগার বিটল। টাইগার বিটল মানে বাঘা গুবরে পোকা। এটা হলো কেঁচো। কেঁচোকে ইংলিশে বলে ওয়ার্ম। ওয়ার্ম মানে কেঁচো। এটা হলো উট মাকড়সা। উট মাকড়সাকে ইংলিশে বলে ক্যামেল স্পাইডার। ক্যামেল স্পাইডার মানে উট মাকড়সা। এটা হলো খোলসবিহীন শামুক। খোলসবিহীন শামুককে ইংলিশে বলে স্লাগ। স্লাগ মানে খোলসবিহীন শামুক। এটা হলো সহস্রপদী। সহস্রপদীকে ইংলিশে বলে মিলিপেড। মিলিপেড মানে সহস্রপদী। এটা হলো ক্ষুদ্রমাইট। ক্ষুদ্রমাইটকে ইংলিশে বলে মাইট। মাইট মানে ক্ষুদ্রমাইট। এটা হলো টিক। টিককে ইংলিশে বলে টিক। টিক মানে টিক। এটা হলো স্যালামান্ডার। স্যালামান্ডারকে ইংলিশে বলে স্যালামান্ডার। স্যালামান্ডার মানে স্যালামান্ডার। এটা হলো ভেক। ভেককে ইংলিশে বলে ঠোঁট। ঠোঁট মানে ভেক। এটা হলো লবস্টার। লবস্টারকে ইংলিশে বলে লবস্টার। লবস্টার মানে লবস্টার। এটা হলো ইগুয়ানা। ইগুয়ানাকে ইংলিশে বলে ইগুয়ানা। ইগুয়ানা মানে ইগুয়ানা। এটা হলো গিরগিটি। গিরগিটিকে ইংলিশে বলে ক্যামেলিয়ন। ক্যামেলিয়ন মানে গিরগিটি। এটা হলো চিংড়ি। চিংড়িকে ইংলিশে বলে শ্রিম্প। শ্রিম্প মানে
চিংড়ি। এটা হলো কোমোডো ড্রাগন। কোমোডো ড্রাগনকে ইংলিশে বলে কোমোডো ড্রাগন। কোমোডো ড্রাগন মানে কোমোডো ড্রাগন। এটা হলো আর্মাডিলো। আর্মাডিলোকে ইংলিশে বলে আর্মাডিলো। আর্মাডিলো মানে আর্মাডিলো। এটা হলো মথের শুঁয়োপোকা। মথের শুঁয়োপোকাকে ইংলিশে বলে মথ ক্যাটারপিলার। মথ ক্যাটারপিলার মানে মথের শুঁয়োপোকা। এটা হলো বনরুই। বনরুইকে ইংলিশে বলে প্যাঙ্গোলিন। প্যাঙ্গোলিন মানে বনরুই। এটা হলো ছারপোকা। ছারপোকাকে ইংলিশে বলে বেডবাগ। বেডবাগ মানে ছারপোকা। এটা হলো সিলভার ফিশ পোকা। সিলভার ফিশ পোকাকে ইংলিশে বলে সিলভার ফিশ। সিলভার ফিশ মানে সিলভার ফিশ পোকা। এটা হলো আগুন পিঁপড়া। আগুন পিঁপড়াকে ইংলিশে বলে ফায়ার অ্যান্ট। ফায়ার অ্যান্ট মানে আগুন পিঁপড়া। এটা হলো জোনাকি। জোনাকিকে ইংলিশে বলে ফায়ারফ্লাই নিম্ফ। ফায়ারফ্লাই নিম্ফ মানে জোনাকি। এটা হলো গুবরে পোকার লার্ভা। গুবরে পোকার লার্ভাকে ইংলিশে বলে গ্রুপ। গ্রুপ মানে গুবরে পোকার লার্ভা। এটা হলো লাঠি পোকা। লাঠি পোকাকে ইংলিশে বলে স্টিক ইনসেক্ট। স্টিক ইনসেক্ট মানে লাঠি পোকা। এটা হলো তারা মাছ। তারা মাছকে ইংলিশে বলে স্টারফিশ। স্টারফিশ মানে তারা মাছ। এটা হলো অ্যানোল টিকটিকি। অ্যানোল টিকটিকিকে ইংলিশে বলে অ্যানোল। অ্যানোল মানে অ্যানোল টিকটিকি। এটা হলো সামুদ্রিক সজারু। সামুদ্রিক সজারুকে ইংলিশে বলে সি আর্চিন। সি আর্চিন মানে সামুদ্রিক সজারু। এটা হলো গিলা মনস্টার। গিলা মনস্টারকে ইংলিশে বলে গিলা মনস্টার। গিলা মনস্টার মানে গিলা মনস্টার। এটা হলো আইসোপড। আইসোপডকে ইংলিশে বলে আইসোপড। আইসোপড মানে আইসোপড। এটা হলো সামুদ্রিক শসা। সামুদ্রিক শসাকে ইংলিশে বলে সি কিউকাম্বার। সি কিউকাম্বার মানে সামুদ্রিক শসা। এটা হলো ম্যান্টিস চিংড়ি। ম্যান্টিস চিংড়িকে ইংলিশে বলে ম্যান্টিস শ্রিম্প। ম্যান্টিস শ্রিম্প মানে ম্যান্টিস চিংড়ি। এটা হলো বুলেট পিঁপড়া। বুলেট পিঁপড়াকে ইংলিশে বলে বুলেট অ্যান্ট। বুলেট অ্যান্ট মানে বুলেট পিঁপড়া। এটা হলো উইভিল পোকা। উইভিল পোকাকে ইংলিশে বলে উইভিল। উইভিল মানে উইভিল পোকা। এটা হলো বোমারডিয়ার গুবরে পোকা। বোমারডিয়ার গুবরে পোকাকে ইংলিশে বলে বোমারডিয়ার বিটেল। বোমারডিয়ার বিটেল মানে বোমারডিয়ার গুবরে পোকা। এটা হলো পাতা পোকা। পাতা পোকাকে ইংলিশে বলে লিফ ইনসেক্ট। লিফ ইনসেক্ট মানে পাতা পোকা। এটা হলো ঘাতক পোকা। ঘাতক পোকাকে ইংলিশে বলে অ্যাসাসিন বাগ। অ্যাসাসিন বাগ মানে ঘাতক পোকা। এটা হলো নেকড়ে মাকড়সা। নেকড়ে মাকড়সাকে ইংলিশে বলে
উলফ স্পাইডার। উলফ স্পাইডার মানে নেকড়ে মাকড়সা। এটা হলো সামুদ্রিক মাকড়সা। সামুদ্রিক মাকড়সাকে ইংলিশে বলে সি স্পাইডার। সি স্পাইডার মানে সামুদ্রিক মাকড়সা। এটা হলো শ্রেও। শ্রেওকে ইংলিশে বলে শ্রেও। শ্রেও মানে শ্রেও। এটা হলো হারভেস্টম্যান। হারভেস্টম্যানকে ইংলিশে বলে হারভেস্টম্যান। হারভেস্টম্যান মানে হারভেস্টম্যান। এটা হলো চাবুক বিচ্ছু। চাবুক বিচ্ছুকে ইংলিশে বলে হুইপ স্করপিয়ন। হুইপ স্করপিয়ন মানে চাবুক বিচ্ছু। এটা হলো একিডনা। একিডনাকে ইংলিশে বলে একিডনা। একিডনা মানে একিডনা। এটা হলো নটিলাস। নটিলাসকে ইংলিশে বলে নটিলাস। নটিলাস মানে নটিলাস। এটা হলো ভঙ্গুর তারা মাছ। ভঙ্গুর তারা মাছকে ইংলিশে বলে ব্রিটেল স্টার। ব্রিটেল স্টার মানে ভঙ্গুর তারা মাছ। এটা হলো উই পোকা। উই পোকাকে ইংলিশে বলে টার্মাইট। টার্মাইট মানে উই পোকা। এটা হলো নুডি ব্রাঞ্চ। নুডি ব্রাঞ্চকে ইংলিশে বলে নুডি ব্রাঞ্চ। নুডি ব্রাঞ্চ মানে নুডি ব্রাঞ্চ। এটা হলো অক্টোপাস। অক্টোপাসকে ইংলিশে বলে অক্টোপাস। অক্টোপাস মানে অক্টোপাস। এটা হলো স্কুইড। স্কুইডকে ইংলিশে বলে স্কুইড। স্কুইড মানে স্কুইড। এটা হলো জেলিফিশ। জেলিফিশকে ইংলিশে বলে জেলিফিশ। জেলিফিশ মানে জেলিফিশ। এটা হলো প্রবাল পলিপ। পলিপকে ইংলিশে বলে কোরাল পলিপ। কোরাল পলিপ মানে প্রবাল পলিপ। এটা হলো ক্রেফিশ। ক্রেফিশকে ইংলিশে বলে ক্রেফিশ। ক্রেফিশ মানে ক্রেফিশ। এটা হলো ঘাস ফড়িং। ঘাস ফড়িংকে ইংলিশে বলে গ্রাসহপার। গ্রাসহপার মানে ঘাস ফড়িং। আজকে এ পর্যন্ত। সবাই ভালো থেকো।